লুক ইন দিস বাইক। বাইকটা আজকে এই বাইকটা আমি রিভিউ দিতে চলেছি। সো গাইস হোয়াটসঅ্যাপ, আমি সূর্য এমডি মিস্টার নিউ ব্র্যান্ডের ভিডিও। আজকে থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতেই পেরেছো আমি কি ভিডিও নিয়ে এসে চলেছি। আর গাইস আপনারা এই ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা পেয়েছি আগের ভিডিওতে, আর এই ভিডিওটাও পেতে চাই আমি। 100K বলছি কেন, 1 মিলিয়ন হতে চাই এই ভিডিওটা। আপনাদের জন্য গিভঅ্যাওয়ে বলবো না, একটা ভালো উপকার নিয়ে আসবো। আজকে আমি রিভিউ করতে চলেছি, তা আপনারা কিন্তু এন্ড অবধি দেখবেন। আর এই সাইকেলটায় অনেক সুন্দর সুন্দর পার্টস আছে, আমি সব ভিডিওর মাঝখানে তুলে। আর গাইস আজকে আমার লুকটা কেমন লাগছে, একটু হ্যান্ডসাম লাগছে তো? ছাপলামি করবো না। আর এটা কিন্তু খুব একটা জোসের সাইকেল, আর আপনারা কিন্তু এন্ড অবধি দেখতে থাকবেন। এরকম সাইকেল যদি দরকার হয় বাইকোম্যাটিক্স অ্যাভেলেবেল আছে। বাইকোম্যাটিক্স ওয়েবসাইটে চলে যান, বাইকোম্যাটিক্স ওয়েবসাইটের শপে যান, যে কেনাকাটা করুন আর এনজয় করুন। আর গাইস আর আজকের ভিডিওটা খুব মস্তির হতে চলেছে, ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকুন। লেটস গো! কি ফ্রেম আছে এটা, বোর্স সান 6.0। এটা একটা খুব সুন্দর জোসের ফ্রেম, আর এটা একটা খুব সুন্দর কালারটা দেখো, পুরো দাল ছোপ ছোপ কালার আছে, ইয়েলো কালার। আর সাইকেলটা আমি চালিয়ে খুব সুন্দর স্মুথ চালিয়ে মজা পেয়ে গেছি। হুইলি যখন মারছিলাম না, একদম আলাদা লাগছিল, পুরো ক্রেজি ভাবে। একটা সাইজ আছে এল সাইজ, ঠিক আছে, মিডিয়াম সাইজ আছে গাইস। আমি কথা বলবো, এটা হ্যান্ডেলটা আছে ওয়ের হ্যান্ডেল, এই ওয়ের বলছি কেন, সরি। এইটা আছে ওয়েকের হ্যান্ডেল আছে, খুব সুন্দর 780 হ্যান্ডেল আছে, আর একদম একটু হালকা রাইজার আছে। স্ট্যান্ডের জন্য মোটামুটি বেস্ট আছে, আমি পুরো বেস্ট বলবো না, আমি যেরকম স্ট্যান্ড করি। স্টেম নিয়ে কথা বলবো, পুরো হাসান 00 শর্ট স্টেম, আর এই স্টেমটা রেনবো কালারে খুব জোসের একটা স্টেম। আর গাইস এখন তো পম কালার। এখন আমরা আসি গ্রিপ, এটা ডি অন গ্রিপ, এটা ফার্স্ট কপি গ্রিপ। গ্রিপটা কিন্তু খুব সুন্দর, পুরো জেলি গ্রিপ, আর হাতে খুব সুন্দর একটু আলাদাই সফট লাগে, মজা আসে। আমাদের মতন ছেলেদের জন্য স্ট্যান্ড করার জন্য পুরো বেস্ট হবে। তো এখন আমি কথা বলবো হচ্ছে রকশক নিয়ে। রকশকটা খুব একটা জোসের একটা রকশকটার মডেল আছে TK30, আর এটা আমি 2018 আগে ইউজ করতাম আমার ডাটমুর সাইকেলে। এটা আমি চালিয়ে খুব মজা পেয়েছি। রাইড যখন মারবে না, আলাদাই ফিলিং হবে, পাম্প হয়। বলছি ঠিক আছে। আর চলুন এখন আমরা নেক্সট পার্টে যাই, এই নিয়ে কথা বলবো। এটা হচ্ছে সিল বেয়ারিং বোর্ডসের একদম স্টক এসছে, এর সাথেই থাকে, আর এর সাথে বিয়ারিং থাকে, সিট পোস্ট থাকে। সিট পোস্টটা নিয়ে আমি কথা বলছি এরপরে। তা গাইস এই সিল বেয়ারিংটা এখন কি বলো তো, আপনারা একটু দেখে শুনে চালাবেন, কেন একবার যদি ভেঙে যায় পেয়ে যাবেন, কিন্তু অনেক দাম, 2-3 হাজার টাকা দাম একটা বিয়ারিং। এবার চলুন আমরা নেক্সট পাবো। MT200 ব্রেক আছে শিমানুর, একদম অয়েল ব্রেক, খুব সুন্দর একটা জোসের ব্রেক। আর এই ব্রেকটা এরপরে এখন হাই কোয়ালিটির ব্রেক আছে, এর একটা বেসিক ব্রেক। তা এইটা হুইলি মারতে আপনারা যারা বেসিক শিখবেন, যারা বিগিনাররা আছেন, যারা স্টার্টিং থেকে স্টার্ট করছো, তাদের জন্য এই ব্রেকটা আমি বলবো, রিকমেন্ড করবো। এটা বেস্ট ব্রেক আছে, তা আপনারা এটা নিয়ে খুব সুন্দর স্ট্যান্ড করতে পারবেন। দামও খুব কম, পিস ব্রেকের দাম 2200 টাকা দাম, আর 2 পিস নিতে গেলে 5500 টাকা দাম আছে। কিন্তু শুধু অনলি ব্রেকের দামটাই বললাম। পিছনে যে ব্রেকটা আছে ওটাও সেম আছে, 201 শিমানুর। ব্রেকের রোটারটা লাগানো আছে, এটা 160 রোটার আছে, টিপটোর রোটার। আর এটা খুব সুন্দর একটা রোটার, কম দামের মধ্যে, কম বাজেটের মধ্যে খুব সুন্দর রোটার। আর চুনে যে রোটারটা আছে, এটা RT56 রোটার, এটা হচ্ছে অনেকটি রোটার শিমানুর অ্যাকচুয়ালি রোটার আছে, খুব সুন্দর। এটা বিগিনারদের জন্য বলবো না, আমাদের মতন স্ট্যান্ড রাইডার যারা লেভেলের স্ট্যান্ড করে, তাদের জন্য এই রোটারটা খুব জোসের একটা রোটার, আপনারা নিয়ে ইউজ করতে পারেন। এই রোটারটা বেশি দামও বলবো না, কিন্তু দাম বলবো না। চলুন নেক্সট পার্ট, রিং নিয়ে কথা বলবো। এটা যে রিংটা লাগানো আছে, এটা ভাইপারের স্টক রিং লাগানো আছে। এই হাফটা লাগানো আছে, এটা হচ্ছে ভাইপারের হাফ আছে, স্টকেই ছিল। আর স্পোকটা আছে ভাইপারের সাথে ছিল, বলতে গেলে পুরো একদম হুইল পুরো একদম সেট আপ ছিল, এটা নতুন করে লাগানো কিছু হয়নি। রিং নিয়ে কথা বলবো, অ্যালেক্স অ্যাডভেঞ্চার রিং আছে 2.0, এটা খুব জোসের একটা রিং, আর এটা খুব সুন্দর, টায়ারটা ফোলে। আর চলুন এটার হাফটা এখন নিয়ে কথা বলবো। টেক D042 SB হাফ আছে, এটা সিলভারিং হাফ, এটা রেড কালার, খুব সুন্দর একটা জোসের শুরু অ্যাক্সেলের হাফ আছে। আর সাউন্ড আপ, দেখো একবার সাউন্ডটা দেখিয়ে দিচ্ছি। সাউন্ডটা দেখে কেমন লাগলো? সাউন্ডটা এমন কি বেশি লাউড স্পিকার না, আর বেশি লো স্পিকার না, তা তো তারা করবে না ঘ্যাউ ঘ্যাউ করে। যেরকম আমাদের আকাশদার সাইকেলে যেরকম হাফ আছে, আমার নিজেরই মাথা হ্যাং করে যায়, প্র্যাকটিস করা যায় না, কিন্তু হ্যাবিট হয়ে যায়। কিন্তু লোকে বলবে তোমার সাইকেলটা কি খারাপ হয়ে গেছে নাকি?
সালা 7,000 টাকা দাম হাফটার, সাইকেল কি খারাপ হয়ে গেছে? এরপর আমরা টায়ার নিয়ে কথা বলবো। র্যান্সার কোকোডাইল টায়ার আছে সামনের পিছনে দুটোই। টিউব নিয়ে কথা বলবো, এটা পিস্তার টিউব আছে, সিসের টিউবের সাইজটা আছে 26-এর টিউব আছে সামনের পিছনে দুটোই। সামনের টিউবটা লাগানো আছে র্যানসনের টিউব আছে। আর এটা হচ্ছে যে কোনো দোকানে পেয়ে যাবে, যে কোনো সাইকেলের দোকানে। হলো ক্র্যাঙ্ক নিয়ে কথা বলবো, এটা হচ্ছে IXF হলো ক্র্যাঙ্ক আছে, খুব সুন্দর রেনবো কালারের, একদম খুব জোসের একটা ক্র্যাঙ্ক। প্যাডেল নিয়ে কথা বলবো, প্যাডেলটা খুব সুন্দর জোসের প্যাডেল, কিন্তু প্যাডেলের দুঃখ বিষয় প্যাডেলের নাম নেই, ঠিক আছে, কিন্তু ওটা খুব সুন্দর এলাঙ্কির প্যাডেল আছে। প্যাডেলটা একদম নর্মাল বেসিক চালানোর জন্য, ঠিক আছে, অ্যালুমিনিয়ামের প্যাডেল। আর চলুন এরপর আমরা পিছনে যে ডিএলআর আছে ডিএলআর নিয়ে কথা বলবো। এটা যে ডিএলআর আছে শিমানুর ডিএলআর, অ্যালটাসের ডিএলআর, খুব সুন্দর একটা ডিএলআর 9 স্পিডের, আর খুব জোসের একটা ডিএলআর, খুব সুন্দর, আমার কাছে তো খুব সুন্দর লেগেছে। আর আমি রিকমেন্ড করবো স্টান্টের জন্য এটা, ঠিক আছে, হুইলি টুইলি মারার জন্য, হুইলি কেন যে কোনো স্টান্ট করার জন্য। বলবো ক্যাসেট নিয়ে, এটা হচ্ছে 8 স্পিড ক্যাসেট আছে শিমানুর, একদম পুরো অরিজিনাল। এটা আমি রিকমেন্ড করবো স্টান্টের জন্য, এটাই বেস্ট। আর চলুন এখন আমরা নেক্সট পার্ট যে চেন নিয়ে কথা বলবো। যে চেনটা আছে শিমানুর অরিজিনাল চেন আছে, চেনটা একদম খুব সুন্দর 8 স্পিড চেন। আর চলুন এখন আমরা নেক্সট পার্টে যাবো। তো এটা শিমানুর 8 স্পিডের শিফটার, আর শিফটারটা খুব জোসের একটা শিফটার। আর এটা কি বলবো, শিফটারটা খুব দরকার গিয়ার টিউনিং করার জন্য, তারপর গিয়ার পাল্টানোর জন্য। তা একটু দামি শিফটারটা নিলে ভালো হয়। শিফটারটার দাম আছে 1500 টাকা দাম, ঠিক আছে। গিয়ারে যে তারটা লাগানো আছে, তারটা দেখে তো খুব সুন্দর লাগছে, দামি তার আছে। আর এই তারটা তুমি যে কোনো দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবে, 30-40 টাকা তার নেয় গিয়ারের ওয়েটটা যে আছে। আমি হচ্ছে পেক্স নিয়ে কথা বলবো। এই যে পেক্সটা আছে, এই পেক্সগুলো এখন অ্যাভেলেবেল সব দোকানে পাওয়া যায়। আর আমি যেই পেক্সগুলো বানাই, এই পেক্সগুলো আমি নিজেই পুরো নিজের মেশিনে, ঠিক আছে, আমাদের লেদ কারখানা আছে সেখানে নিজে বানাই। দাম আছে দুটো 700 টাকা করে। আর আমি যেই পেক্সগুলো বানাই হচ্ছে 1200 টাকা জোড়া, আর ডেলিভারি চার্জ আলাদা। আর আপনারা যদি লাগে বাইকোম্যাটিক্স থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা এই পেক্স। আর আমার কাছ থেকে যদি পেক্স নিতে চান আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করবেন, অবশ্যই পেয়ে যাবেন 1200 টাকা করে জোড়া। বলবো এইটা যে সিট আছে, এটা বলবো না আমি স্টান্টের জন্য সিট, এটা হচ্ছে রোড বাইকের সিট আছে। তা এখন এটা আপাতত এটা লাগানো হয়েছে। তা এটা আমি রিকমেন্ড করব আপনার নর্মাল স্টান্টে করার জন্য, পুরো বেস্ট আছে, ঠিক আছে। আপনারা সিট মডিফাই করে নিতে পারেন। আমার আলাদা একটা ভিডিও আসছে, ওই ভিডিওটাই আমি বলবো কীভাবে সিট বানানো হয়, কীভাবে কী করে কী করতে হয়। আর আপনারা একটা এখানে গ্রিপ লাগিয়ে নেবে, ব্যাটের গ্রিপ এখানেই পেয়ে যাবেন, ব্যাটের দোকানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, 30-40 টাকা নেয়। এটা যে সিট পোস্টটা আছে, এটা ওয়েকের সিট পোস্ট। এই সিট ক্লিপটা আছে বোর্ডসের সিট ক্লিপ, খুব সুন্দর, এটা স্টকেই থাকে এর সাথেই, খুব ভালো লেগেছে। আর ভিডিওটা এই অবধি ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিও যদি লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এরপর আরও এরকম ভিডিও আসবে, ঠিক আছে, বেশি কথা বলবো না। আর বাইকোম্যাটিক্সের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যেও সার্চ করতে পারে বাইকোম্যাটিক্স, ঠিক আছে, গুগলে যে সার্চ করবেন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওয়েবসাইটটা এখন নতুন বানানো হয়েছে, খুব সুন্দর। আর ওইখানে কোনো স্ক্যাম টেস্কাম হয় না, আর খুব সুন্দরভাবে আপনারা কেনাকাটানি করতে পারবেন। সুযোগ করে দিন যাতে এসব সাইকেল স্টান্ট করতে পারে। কমেন্ট বক্সে, আগের কমেন্ট বক্সের আমি কমেন্টগুলো পড়ে দেখেছি, খুব সুন্দর লেগেছে। আর আপনারা এরকম ভালো কমেন্ট করলে আমার ভিডিওতে আমি সবার কমেন্টগুলো আমি তুলবো, ঠিক আছে, এক একটা। আর ঠিক আছে, নেক্সট ভিডিও